হ্যালো গাইস, আমি এখন পান্তা খাবো আর সাথে নিছি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, মরিচ ভর্তা আর পান্তা ভাত। সো আমি এখন পান্তা ভাতটা অনেক মজা করে খাবো। সো লেটস গো। তো ফার্স্টে আমি এই পান্তা ভাতের মধ্যে একটু লবণ নিয়ে নিচ্ছি। অনেকদিন ধরে আমি কোরিয়ান যে সুন্দর করে খাবারগুলো খাওয়া ওটা দেখতেছিলাম, বাট আমার মনে হচ্ছিল যে আমি আমাদের দেশীয় পান্তা ভাতটা খেয়ে তোমাদেরকে দেখাই। লবণ আর তার সাথে একটা কাঁচামরিচ নিয়ে নিব। এটা অনেক সুন্দর করে ছিনে নিব, তাহলে ঝাল ঝাল হবে। এখন আমি এটা সুন্দর করে মাখাই নিব। এই যে ভর্তা করে নিছি। আর তার সাথে নিব হচ্ছে মরিচ, মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে যে ভর্তা করে ওইটা। সো এটা নিয়ে নিব। এখন ফার্স্ট বাইট। জাস্ট একটু সরিষার তেল দিব। আমার পান্তা ভাতের মধ্যে সরিষার তেল দিলে অনেক বেশি মজা লাগে। এখন আমি জাস্ট একটা মরিচ নিব। অনেক ঝালের মরিচটা। জাস্ট মজা। অনেক ঝাল। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। বাই।